সো হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মুন। আমি আছি আপনাদের সবার প্রিয় রুবেল। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বিটিসি লাইটেনিং নেটওয়ার্ক অথবা লাইটিং নেটওয়ার্ক। সো এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব, কারণ আমরা জানি যে বিটিসিতে অথবা বিটকয়েনে কিছু অনেক ধরনের লিমিটেশন আছে, সেই জিনিসগুলো আমি এখানে হাইলাইট করব। তো শুরু করার আগে বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার সঙ্গে পাশে থাকবেন, যাতে যে নতুন নতুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সাহায্য হয়। তো দেরি না করে আমরা শুরু করতে পারি যে কিভাবে লাইটিং নেটওয়ার্ক কিভাবে কাজ কি লাইটিং নেটওয়ার্কটা কি এবং কিভাবে কাজ করে, এবং লাইটিং নেটওয়ার্ক ব্যবহার করে আমরা কিভাবে বেনিফিটেড হইতে পারি। সো প্রথমে আলোচনা করা যাক যে বিটিসির যে প্রবলেমগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি। সেখানে আমি যদি দেখি যে প্রথমে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো যে বিটিসির যে ট্রানজেকশন ফি। সো আমি যেটা পার ট্রানজেকশন ফিটা একটু অনেক বেশি। সো আমি যদি দেখি যে বিটিসির যে ট্রানজেকশন ফি যদি পার সেকেন্ডে পার ট্রানজেকশন এক একটা ট্রানজেকশনে দেখা যায় যে অনেক $10 $20 অথবা ক্ষেত্র বিশেষে $1-2 হইতে পারে। যখন এখন এইটা ডিপেন্ড করে হলো বিটিসির পাম্প এবং ডাম্পের উপর ডিপেন্ড করে। যখন বিটিসির লেসে আমি যদি দেখি এপ্রিল মাসে এটা বিটিসির লেনদেন তখন অনেক বেশি ছিল, সেটা থেকে পার ট্রানজেকশনে লেসে $50 সো ইট ইজ হিউজ। সো আরেকটা জিনিস আমি যদি দেখি এই মুহূর্তে যেহেতু নেটওয়ার্ক ডাউন অথবা বিটিসি ডাম্পে আসবে, ট্রানজেকশনটা কম আছে, সেই কারণে আমি যদি দেখি এখানে পার পার ট্রানজেকশন ফিজ $2.33। সো এখন যদি মনে করেন উদাহরণ হিসাবে আমি বলতে পারি যে আমি একটা $20 অথবা $25 বিটিসি ট্রানজেকশন করতে চাচ্ছি, তো সেখানে যদি আমার ট্রানজেকশন ফি $10 কেটে নেওয়া হয়, তাহলে আসলে এই পেমেন্ট মেথডটা দিয়ে আসলে বেশিরভাগ মানুষ ট্রানজেকশন করতে কমফোর্ট ফিল করবে না। আমি যদি আরেকটা জিনিস দেখাই, সেটা হলো যে ট্রানজিশন কনফার্মেশন টাইম অথবা যে ট্রানজিশন করতে কত সময় লাগে, তাহলে সেখানেও আমি যদি দেখি সেটাও ডিপেন্ড করতেছে বিটিসির নেটওয়ার্ক পাম্প এবং ডাম্পের উপর নির্ভর করে। সো এইখানে যদি আমি দেখাই যে আমার এখানে অনেক সময় লাগে, সেটা হলো যে আমার যদি এরকম সময় লাগে যে কোনো কোনো সময় লেখাতেছে লেটস সে 5 মিনিট, 10 মিনিট, 20-25 সেকেন্ড এরকম মানে মিনিটের সময় লাগতেছে। তো এইটা যদি দেখেন, এইটা সব মিলায় যদি দেখেন যে একটা হলো আমার ট্রানজিশন টাইমও বেশি লাগতেছে, আবার হলো আমার যে ট্রানজিশন ফিসও বেশি লাগতেছে। তো আমি যদি একটা রেস্টুরেন্ট অথবা একটা শপিং সেন্টারে অথবা একটা মলে যদি আমি যাই এবং কেনাকাটা করি, তখন যদি আমি দেখা যায় যে আমি এটা বিল দিতে যাচ্ছি, তো বিল দিতে গেছে $25 হলো অথবা $30 হলো, তো আমার এখানে ট্রানজিশন ফিস দেওয়া লাগতেছে $7 থেকে $10, সাথে আমার ট্রানজিশন কমপ্লিশন হয়তো সময় লাগতেছে 20 মিনিট 25 মিনিট। সো এইটা বলতে পারেন যে একটা অ্যাবসার্ড, এবং এই টাইমটা একটি হিউজ, এবং এটা মানুষ চায় না। সো মানুষের কাছে এটা এই বিটিসির মেইন উদ্দেশ্য আসলে এরকম ছিল না। বিটিসির মেইন উদ্দেশ্য ছিল গ্লোবাল কারেন্সি তৈরি করা, গ্লোবাল নেটওয়ার্ক তৈরি করা, গ্লোবাল ট্রানজিশন তৈরি করা, এবং এটার বলে পারমিশন লেস ট্রানজিশন, যেটা মানুষ বেশি কমফোর্ট ফিল করবে। কিন্তু সেখানে যা না হয়ে সেটা হয়েছে, সেটা হলো যে এখানে ফার্স্ট ট্রানজিশন হচ্ছে না, এবং এটা টাইমটাও বেশি লাগতেছে এবং এর ফিসও বেশি লাগতেছে। তো আমি যদি কম্পেয়ার করি বিটিসির সাথে অন্যান্য পেমেন্ট নেটওয়ার্কের সাথে, তাহলে আমি দেখতে পারি যে প্রতি সেকেন্ডে ট্রানজিশন সে বিটকয়েনে মাত্র 7টা ট্রানজিশন করতেছে, ইথেরিয়ামে 14টা থেকে 20টা। সো এটা যে পেপালে 193, ভিসাতে আমি যদি 24,000 ট্রানজিশন পার সেকেন্ড, সে এটা যদি কম্পেয়ার করি, তাহলে তার মানে কি আমার হলো বিটিসির অবস্থা খারাপ। সো বিটিসির ট্রানজিশন, সো এই ট্রানজিশন বেশি লাগে। আমরা জানি যে আরেকটা জিনিস আমি যদি জিনিসটা বুঝাই, সেটা হলো বিটিসিতে আসলে টাইমটা কেন লাগতেছে সেটার ব্যাখ্যাটা আমি বলতে পারি। সেটা হলো কি, সেটা হলো যে আমি যদি বলি যে বিটিসির তৈরি করা হলো মাইনিংয়ের মাধ্যমে। সো এই মাইনিংটা করে কারা? এই মাইনিংটা করে পুরো পৃথিবীতে যতগুলা নেটওয়ার্কের মাধ্যমে, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে, কোনো নির্দিষ্ট কন্ট্রোল নাই, মাইনাররা এখানে নেটওয়ার্কের মাধ্যমে তারা হলো মাইনিং করে। সো এখানে অনেক পরিমাণ কম্পিউটার আছে যারা সরাসরি মাইনিংয়ে কমপ্লিট করে এবং এটাকে ভেরিফাই করে থাকে। তো যদি আপনি 25টা, সো মনে করেন যে মাইনার একটা ট্রানজিশন হচ্ছে, যে $25 একটা ট্রানজিশন হচ্ছে, আমি $5 ফিস দিলাম। তো এখানে আরেকজন একটা ট্রানজিশন করতে চাচ্ছে, সে $2 লাখ একটা ট্রানজিশন করতে চাচ্ছে, সেখানে একটা ফিসটা লেসে মনে করেন $100 নিচ্ছে, তাহলে মাইনাররা কিন্তু প্রায়োরিটি বেসিসে যেখানে ফিসটা বেশি দিচ্ছে সেটাকে আগে প্রায়োরিটি দিয়ে ট্রানজিশন করানো হবে। সো এই ক্ষেত্রে যারা নর্মাল যারা ট্রানজিশন আছে অল্প পরিমাণ, তাদের একটু টাইম বেশি লাগছে। সো বিটিসির আরেকটা জিনিস আছে, সেটা হলো বলতে পারি যে বিটিসির অথবা বিটকয়েনের যে লেজার সিস্টেম অথবা যে ডাটা স্টোর করার সিস্টেম, সেটা যদি আমি দেখাই, তাহলে এটা একটা ডিস্ট্রিবিউটেড লেজার সিস্টেম, ডিস্ট্রিবিউটেড অথবা ডিজিটাল খাতা সিস্টেম বলতে পারেন, অথবা ডিজিটাল খাতা বলতে পারেন। সো এটা যেভাবে একটা ব্লক আকারে, সো ব্লক বাই ব্লক একটা চেইন আকারে সাজানো থাকে, যেটা হলো ব্লক চেইন অথবা ব্লক চেইন বলতে পারেন। তো এখানে যেটা হয়, যদি আমি যদি চিন্তা করি যে এটা কি, এটা হলো
ধরা যাক আমার কাছে একটা খাতা আছে, সেটা আমি যদি বাংলা ভাষায় বলতে থাকি অথবা আমরা প্র্যাকটিক্যাল ডেইলি লাইফ থেকে চিন্তা করি, একটা খাতা আছে যেখানে মনে করেন 25টা রো আছে, 25টা কলাম আছে। তাহলে 25টা রোতে 25টা কলামে আমি যদি ডাটা ইনপুট দিয়ে শেষ করে ফেলি, তাহলে কি আমার কি আর সুযোগ থাকবে ওই খাতাতে আর কোনো কিছু অ্যাড করা? না, এখানে কোনো কিছু অ্যাড করা থাকবে না। ঠিক তেমনি বিটিসিরও আমি যদি চিন্তা করি অথবা বিটকয়েনের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, সেটা হলো কি প্রতিটা ব্লকের একটা নির্দিষ্ট সাইজ আছে, সেটা হলো যে 1 MB করে সাইজ। তো আমি যদি এই 1 MB সাইজ প্রত্যেকটা ব্লকের অথবা এই একটা ব্লক কি একটা হলো ট্রানজিশনের ডাটা রেকর্ড, সেটা হলো একটা দুইটা পাঁচটা যে কোনো যে কয়টা হোক ট্রানজিশন হবে, সেই ট্রানজিশনের সম পরিমাণ ডাটা স্টোর করে থাকে। তো যদি যদি অতিরিক্ত ডাটা ট্রানজিশন হইতে থাকে তাহলে এই ব্লকগুলো বাড়ানো লাগবে, অথবা ব্লক তার মানে কি একটা এমবি সাইজ শেষ হলো পরে আর একটা বাড়াইতে হবে। তাহলে এই ক্ষেত্রে একটা ব্লক তৈরি করতেও একটা 10 মিনিট সময় লাগবে, যেটা বিটকয়েনের নেটওয়ার্কের একটা বিরাট লিমিটেশন। তার মানে হলো যদি আমি বলি যে একটা ডিস্ট্রিবিউটেড লেজার অথবা একটা খাতা শেষ হওয়ার পরে আমি আসলে এটা অ্যাড করতে পারছি না, নতুন করে অ্যাড করতে হবে, তাহলে কি আমরা কি খাতাকে বাড়াই দিতে পারবো? হ্যাঁ, আমরা এর খাতা বাড়াই দিতে পারি। ঠিক আমরা খাতা বাড়ানো অথবা খাতার সাইজ আমরা বাড়াই দিতে পারি। তাহলে ঠিক বিটকয়েনের ক্ষেত্রেও আমি যদি এইটা সাইজ আমি বাড়াই দিই, যদি আপনি চিন্তা করেন যে বিটকয়েন ক্যাশের ক্ষেত্রে হলো 32 মেগাবাইট, বিটকয়েন এসবির ক্ষেত্রে আপনি দেখেন হলো 128 মেগাবাইট, কিন্তু বিটকয়েন অনলি 1 মেগাবাইট। তো ইনকেস আমি যদি মনে করেন যে বিটকয়েনের একটা ব্লক সাইজ আমি 128 MB করে দিব, তাহলে যদি হয় তাহলে আমার কি এটা সাইজ বেড়ে যেতে পারে। যদি আমি এই মুহূর্তে যদি আমি দেখি যে বিটকয়েনের এখন এই মুহূর্তের ব্লক চেইন সাইজ কত, সো এই মুহূর্তে যদি আমি দেখি যে টোটাল যে সাইজ আছে ব্লক চেইন সেটা হলো 387.5 GB, সেটা অলমোস্ট অনেক বড়, কিন্তু তারপরে আমি তুলনা করবো যে এটা বেশি বড় না, কারণ হলো এইটুক সাইজ দিয়েও নর্মাল বিটকয়েন মাইনার অথবা যারা মাইন করে তারা এটাকে প্রতিনিয়ত ট্রানজিশন আপডেট করতে পারে এই সাইজ ফাইল দিয়ে। তো যদি ইনকেস যদি আমি এটা সাইজ 128 MB করি, তাহলে যেটা হবে লিস্টে আমি যদি দেখাই যে 128 387 তার মানে কি 49,536 MGB, যেটা আসলে একটা নর্মাল মাইনারের জন্য আপডেট করা টোটালি ইম্পসিবল, কারণ যে পরিমাণ লজিস্টিক্স সাপোর্ট, যে পরিমাণ গ্রাফিক্স কার্ড, যে পরিমাণ পাওয়ার লাগবে সেটা আসলে সম্ভব না। তো এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে আমি যদি বলি সেক্ষেত্রে হলো যে একটা ইনস্টিটিউশনাল কোম্পানি অথবা একটা প্রতিষ্ঠানিক কোম্পানি এইগুলা সুযোগ নিবে, এবং তারা যদি করতে পারে তাহলে দেখা গেছে যে অনেকটা বলতে পারেন যে তারা করতে পারবে, নর্মাল মাইনাররা এটাকে অংশগ্রহণ করতে পারবে না। তো আমি যদি এখন এটা দেখাই, সেটা হলো যদি আমি তুলনা করি, সেটা দেখেন যে ব্লকচেইন। সো আমি যদি বিটিসির ব্লকচেইনের হেড ডিস্ট্রিবিউশন দেখি, এখানে যে কটা পুল আছে, লেটসে একটা পুল আছে স্ল্যাশ পুল, পি2পি পুল এবং আননোন যদি আমি দেখি, তার মানে এখানে আননোনের যে অংশগুলো আছে এখানে হচ্ছে নর্মাল যে গণ মাইনার অথবা আমার মতো আপনার মতো যে মাইনার আছে, তার মানে ওরাই, তার মানে এদের সংখ্যাটাই সবচেয়ে বেশি। তা একটা নেটওয়ার্কের জন্য এইটাই প্রযোজ্য, যত বেশি সংখ্যক মাইনার অথবা হ্যাশ রেট থাকবে তত বেশি সংখ্যক ডিস্ট্রিবিউটেড থাকবে। তার মানে একজনে চাইলে এই নেটওয়ার্কটা চেঞ্জ করতে পারবে না। তার মানে যদি কোনো কোম্পানি অথবা কোনো প্রতিষ্ঠানের কাছে বেশিরভাগ অংশ যদি তাদের অংশে থাকে, তাহলে হ্যাশ রেটটা তার কাছে থাকে, তার মানে তার কাছে কন্ট্রোল থাকবে, নেটওয়ার্ক চেঞ্জ করতে হবে। যেমন আমরা যদি তুলনা করি বিটিসি এসবি নেটওয়ার্কের ক্ষেত্রে, সেটা আমি দেখাই মাত্র লেটসে দুইটা পুল ssbpool.com আর হলো তালা.com, এদের কাছে হলো 51% কন্ট্রোল। তার মানে হলো এই কিছুদিন আগে একটা নিউজ এসেছিল 51% কন্ট্রোল, এইটাই এই বিটকয়েন এসবি নেটওয়ার্কের তারা কন্ট্রোল নিয়ে এটাকে চেঞ্জ করে ফেলেছিল। তো যেটা হলো আমরা যদি বলি যে এইটা চেঞ্জ করা এটা আসলে আমাদের জন্য কাম্য নয়, এটা আমাদের জন্য কাম্য নয় চেঞ্জ করা, কারণ হলো আমরা যারা ক্রিপ্টো লাভার অথবা ক্রিপ্টোকারেন্সিতে বিশ্বাস করি, সেটা কিন্তু আমাদের উদ্দেশ্য এরকম ছিল না, অথবা এটা আমরা চিন্তা করি না, কারণ এটা থাকবে হলো কন্ট্রোল লেস এবং বলতে পারেন পারমিশন লেস। এটা কেউ কন্ট্রোল করবে, চেঞ্জ করবে, এটা আশা নয়। সো এইটা তার মানে কি আমরা এটা ব্লক সাইজ বাড়ানোই হলো, এটা কোনো সলিউশন হতে পারে না। তাহলে এইটা সলিউশনটা হতে গেলে আমাদের কি করতে হবে? আসলে আমরা যে নতুন যে সলিউশন অথবা সেই বন্ধুরা এছাড়া আমাদের কাছে যে সলিউশনটা আছে, সেই সলিউশনটা কি লাইটনিং নেটওয়ার্ক নিয়ে। তো লাইটনিং নেটওয়ার্কটা কি? এটা অনেকটা বলতে পারেন যে বিটিসির সেকেন্ড লেয়ার 2 নেটওয়ার্ক বলা হয়ে থাকে। তো নেটওয়ার্কটা কিভাবে কাজ করে সেটা দেখেন, এই বিটিসি নেটওয়ার্কটা যে কাজ করে সেটা আমি যদি দেখাই, এটা কিভাবে কাজ করে। তো এটা যদি কাজ করে, যেভাবে কাজ করে সেটা যদি আমি ব্যাখ্যা করার জন্য আমার যেতে হবে, সেটা হলো যে আগে যেটা ছিল যে প্রথম যখন মানুষের আমরা যখন লেনদেন করতাম, সেটা হলো যে গোল্ড স্ট্যান্ডার্ডে লেনদেন করতাম। তো পৃথিবী যখন গোল্ড স্ট্যান্ডার্ড ছিল তখন আমাদের মানে সেন্ট্রাল ব্যাংক সেটাকে নিয়ন্ত্রণ করতো। কিভাবে নিয়ন্ত্রণ করতো? লিস্টে আমার কাছে 1 ভরি স্বর্ণ আছে, তো 1 ভরি স্বর্ণের বিনিময়ে একটা ওরা সেন্ট্রাল ব্যাংকে আমি 1 ভরি স্বর্ণ রাখলাম, তার বিনিময়ে আমাকে একটা টোকেন দিল অথবা একটা
কাগজের একটা ভ্যালু দিল অথবা একটা কাগজের টাকা দিল, সেই টাকার এগেনস্টে আমি কি সমপরিমাণ গোল্ড আমি ওখানে জমা রাখতাম। তো ওই টোকেন অথবা ওই নাম্বারটা দিয়ে আমি পরবর্তীতে আমার ডেইলি লেনদেন এগুলো আমি লেনদেন করতে পারতাম। তো এখন যদি এরকম কোনো সময় আমার দরকার হইতো ওই গোল্ডেরই, তাহলে আমি ওই টোকেনটা এসে ব্যাংকে জমা দিয়ে বলতাম যে হ্যাঁ লিস্টে আমার এই পরিমাণ টোকেন আছে, এই পরিমাণ টাকা আছে, তুমি আমার সম পরিমাণ গোল্ড ফেরত দাও, তাহলে ব্যাংক তাদের সাথে সাথে তাকে গোল্ডটা ফেরত দিবে। কিন্তু আমি যদি মনে করেন এক ভরি স্বর্ণ নিয়ে বাজারে গেলাম, বাজারে যেয়ে বললাম যে 4 আনা ভরি সম পরিমাণ আমার একটা লেনদেন করতে চাচ্ছি, তাহলে কি গোল্ডটাকে আমি তার সাথে সাথে আমি এটা ভাঙতে পারবো না অথবা এটাকে গলাইতে পারবো না, তাহলে এটা একটা প্রবলেম। এবং সাথে আমার কি এটা সিকিউরিটি আসে যে আমি যদি গোল্ড নিয়ে এটা মুভ করি তাহলে আমাদের এটা সম্ভব না, এটা সিকিউরিটি ইস্যু হতে পারে, যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, যে কেউ নিয়ে যেতে পারে। এই কারণেই মূলত মানুষ হলো গোল্ড স্ট্যান্ডার্ডে মুভ করেছিল। সো এইটা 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 অনেক, সো এইটাই হলো একটা ইস্যু। তো আমরা লাইটনিং নেটওয়ার্কটাও ঠিক এইভাবেই কাজ করবে। থিমটা হলো এরকম যে লেটসে আমার কাছে $1000 আছে, আমি লাইটিং নেটওয়ার্কে $1000 জমা রাখলাম, তার বিনিময়ে আমি সমপরিমাণ একটা বিটিসি কয়েন নিলাম, বিটিসির একটা ডিজিটাল নাম্বার নিলাম। সো এই মুহূর্তে ধরেন আমার আছে এই মুহূর্তে 40,000 ডলার একটা বিটিসি একটা কয়েনের দাম। সো আমি $1000 দিয়ে চলো তোর ওর ফ্র্যাকশনের একটা ভ্যালু আমি ডিজিটাল নাম্বার নিলাম। ওই ডিজিটাল নাম্বারটা নিয়েই মূলত আমি লেনদেন করব, যে কোনো ধরনের ট্রানজিশন, যে কোনো ধরনের সরাসরি আমি বিটিসি, তাহলে বিটিসির লেনদেন না করে বিটিসির একটা ডিজিটাল নাম্বার ট্রানজিশন করলাম, যেখানে বিটিসি আমার লাইটিং নেটওয়ার্কে আসে ব্যাক এন্ডে থাকবে। সেম অ্যাজ আমি যদি বলি গোল্ড স্ট্যান্ডার্ডে যে টাকা লেনদেন করা আছে, যেটা আপনাদের আগেই বললাম। তো এই ট্রানজিশন করলাম, যদি এখন এরপরে এই ট্রানজিশন যে কোনো মতে করলাম, সো দ্রুত আমি ট্রানজিশন করতে পারলাম। তো আমার যখন আবার বিটিসি এটা দরকার হবে তখন আমি লাইটিং নেটওয়ার্কে জমা দিয়ে তাহলে আমি তার বিনিময়ে আমি বিটিসিটা উইথড্র করে নিতে পারবো। তো এই বিষয়টা হলো বিটিসি ল্যান্ডের ক্ষেত্রে প্রযোজ্য। দেন কম্পারেটিভ, সো এইটার এইটার এই কারণে এর স্পিডটা বেড়ে যাবে। তো আমি যদি এখন দেখাই যে আমি যদি এখন বিটিসির লাইটিং নেটওয়ার্কের যদি আমি এখন ট্রানজিশন স্পিডটা আমি দেখাই, সেক্ষেত্রে যদি আমি কম্পেয়ার করি তাহলে দেখেন, যদি আমি লাইটিং নেটওয়ার্ক ইউজ করি যে ইথেরিয়ামে 1500 পার সেকেন্ডে 15টা ট্রানজিশন হচ্ছে, সোলানাতে 65,000 ট্রানজিশন আছে, কিন্তু দেখেন বিটিসি লাইটিং নেটওয়ার্কের 2.5 crore ট্রানজিশন পার সেকেন্ড, স্যার মানে ইটস এ হিউজ, দ্যাট মিনস এর হিউজ চেঞ্জ। সো এইখান থেকে আমরা যদি এই বিটিসি লাইটিং নেটওয়ার্কটা আমরা যদি অ্যাডপ্ট করতে পারি এবং সব কিছু হয়, তাহলে আসলে অলরেডি আমাদের ট্রানজিশন পিরিয়ডটা অথবা আমাদের যে টার্গেট অথবা ক্রিপ্টো লাভারদের যে টার্গেট সেটা আসলে অ্যাচিভ করা সম্ভব। সো আমি যদি এরপরে আমি যাই বিটিসি লাইটিং নেটওয়ার্কের ম্যাপে যদি আমি যাই, অলরেডি সারা পৃথিবী জুড়ে বিটিসি লাইটিং নেটওয়ার্কটা ডিপ্লয় হয়ে গেছে। সো এটা আসলে এখনো নর্মাল মানুষ আমার আপনার মতো লোক এখনো এটাকে অ্যাডপ্ট করে নাই। সো অলরেডি বিভিন্ন ধরনের কোম্পানি এটা বিটিসি লাইটিং নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে গেছে। আমি যদি এখন দেখা যে এটা সিঙ্গাপুরে একটা কোম্পানি, সেটা হলো ওকেক্সে আমি যাই। তো অলরেডি এই ওকেক্স কোম্পানি এইসব কোম্পানির সাথে এটা লাইটিং নেটওয়ার্কের সাথে যুক্ত হয়েছে। আবার যদি আমি এইটাকে সাথে যুক্ত করি, এইসব কোম্পানি এই বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়েছে। তো একটা বাস্তব উদাহরণ যদি আমি এখন দিই, সেটা হলো যে লেটসে মনে করেন আপনার বাইন্যান্সে $1000 সমপরিমাণ বিটিসি আছে, আমি চাচ্ছি কুকয়েন ওয়ালেটে আমি এই 1000 সমপরিমাণ বিটিসি আমি ট্রান্সফার করতে চাই। তাহলে এটা আমরা ইউজ করতে পারি কি, বাইন্যান্স এবং কুকয়েন অবশ্যই লাইটিং নেটওয়ার্কের সাথে সংযুক্ত থাকতে হবে, এবং ওরা ওই সরাসরি আরেকটা কোম্পানির মাধ্যমে সরাসরি লাইটিং নেটওয়ার্কের সাথে যুক্ত হবে। দেন হলো আমি একটা ডলার ওই বাইন্যান্স থেকে সরাসরি আমি কুকয়েনের ডলার ট্রান্সফার করতে পারবো খুবই সহজে এবং খুবই দ্রুত সময়। সো সর্বোপরি মোটামুটি এই ছিল আজকে আমাদের লাইটিং নেটওয়ার্কের সম্পর্কের বর্ণনা, এবং এটা আসলে একটা কমপ্লেক্স নেটওয়ার্ক, কমপ্লেক্স ইস্যু, যেহেতু আমাদের এখনো সাধারণ সবার ভিতরে এটা প্রচলিত হয়নি। তো আমি চেষ্টা করেছি হাই লেভেলে এবং যতটুকু পেরেছি সাধারণভাবে বর্ণনা করেছি। তো এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন। আমি যথাসময়ে অথবা সঠিক সময়ে আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, এবং যদি প্রশ্নের ঠিক সময়ের মতো না দেয়, পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে এই জিনিসগুলো নিয়ে শেয়ার করব। সো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।